ছেলেদের চুল পড়ার সমাধান। চুল পড়া বর্তমান সময়ের একটি খুব সাধারণ কিন্তু ভয়াবহ সমস্যা হিসেবে দেখা দিয়েছে। তবে এটা যে কেবল নারীদের সমস্যা তাই নয়। অল্প বয়সে মাথার চুল পড়ে যাওয়া ছেলেদের জন্য ভীষণ দুশ্চিন্তার একটি কারণ। কেননা বয়সের সাথে সাথে মাথার চুল কমে আসা স্বাভাবিক প্রক্রিয়া হলেও টিনেজার বা কিশোর ছেলেদের মাথায় টাক পড়তে দেখা একটি ন্যূনতম বিব্রতকর ও যন্ত্রণাদায়ক ব্যাপার। চুল পড়ার জন্য অনেকাংশে দায়ী থাইরয়েড গ্রন্থির অসুখ, রক্ত স্বল্পতা, ওজন কমানোর জন্য খাওয়া দাওয়া একদম কমিয়ে দেওয়া চুল পড়ার কারণ হতে পারে। সুষম খাবারের বদলে অতিরিক্ত ফাস্টফুড, চকলেট ইত্যাদি খেলে প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি হয়েও চুল পড়তে পারে। ছেলেদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে ব্যাক ব্রাশ করে চুল আঁচড়ানো সাধারণত কপাল চওড়া হয়ে থাকে। ব্যাক ব্রাশ করার কারণে অনেকের মাথায় টাক পড়তেও দেখা যায়। আসুন জেনে নেই কী উপায়ে ছেলেদের চুল পড়ার সমস্যার সমাধান করা যায়। চুল পরিষ্কার রাখা। চুল পড়ার অন্যতম কারণ হতে পারে আপনার নিয়মিত চুল পরিষ্কার না করার বাজে অভ্যাস। চুল পড়া রোধে নিয়মিত চুলে যত্ন নিন। নিয়মিত চুল না ধুলে মাথার ত্বকে ময়লা জমে খুশকি জন্ম হয়, যা কিনা চুল পড়ার অন্যতম কারণ। আর খেয়াল রাখুন, চুল ধোয়ার জন্য আপনার ব্যবহার করা শ্যাম্পু যেন অবশ্যই হালকা হয়। আরেকটি হচ্ছে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন গ্রহণ করা। আমাদের চুলের গঠনের অন্যতম উপাদান হলো কেরাটিন, যা কিনা অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি, এক ধরনের প্রোটিন। নতুন চুল গজানোর জন্য অবশ্যই আপনার শরীরকে পর্যাপ্ত অ্যামাইনো অ্যাসিড সরবরাহ করতে হবে। মাছ, মাংস, পনির, দুধ, ডিম আপনার খাদ্য তালিকায় প্রতিদিনই এগুলোর অন্তত একটি রাখার চেষ্টা করুন। সয়াবিন, মটরশুঁটি, কলা, বাদাম ইত্যাদি থেকেও পেতে পারেন এই উপাদান। মনে রাখবেন, ভেতর থেকে পুষ্টি না সরবরাহ করতে পারলে বাইরের কোনো কিছুই আপনাকে চুল পড়া থেকে রক্ষা করতে পারবে না। এবার আসি ভিটামিন। ভিটামিন কেবলমাত্র আমাদের দেহের সুস্থতার জন্য জরুরি নয়, বরং আমাদের চুলের জন্য এটা ভীষণ জরুরি। ভিটামিন এ মাথার ত্বক থেকে উপকারী সিরাম সরবরাহ করে, আর ভিটামিন এ মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। তাই চুল পড়া রোধ করতে চাইলে সবার আগে নিশ্চিত করুন আপনার শরীর যাতে পর্যাপ্ত ভিটামিন পায়। এবার আসি জিঙ্ক ও আয়রন গ্রহণ। জিঙ্ক আর আয়রন আমাদের মাথার ত্বকে অক্সিজেন সরবরাহ করতে সবচেয়ে বেশি ভূমিকা রাখে। আর মাথার চুল পড়ে যাওয়ার জন্য দায়ী কারণগুলোর একটি হলো মাথার ত্বকে অক্সিজেন স্বল্পতা। তাই চুল পড়া বন্ধ করতে জিঙ্ক আর আয়রন বেশি বেশি গ্রহণ করুন। যেমন মটরশুঁটি, বাদাম, কলিজা, মাংস, দুধে আপনার প্রয়োজনীয় জিঙ্ক আর আয়রন বিদ্যমান। আপনি আপনার খাবার তালিকায় এই খাবারগুলো রাখতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।